এবার ভারতের কফ সিরাপ নিষিদ্ধ করিলে WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থায় উত্তর প্রদেশের মেরিয়ন বায়োটেক দুবিধ কফ সিরাপ নিষিদ্ধ করেছে। এবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কফ সিরাপ খাই উজবেকিস্তানত মৃত্যু ঘটিছিল 19 শিশুর 2 কফ সিরাপর বিরুদ্ধে WHOর বিশ্বজুৰি সতর্কতা আর কফ সিরাপর গুণগত মানক লৈ উত্থাপন হৈছিল প্রশ্নর আর এমব্রোনিল আর ডক-1 মেক্স কফ সিরাপ নিষিদ্ধ ঘোষণা করেছে WHO আর 19 শিশুর মৃত্যুর তদন্ত WHOর নিজাববীয়াকৈ লৈছিল। ইতিমধ্যে 2টা কফ সিরাপত স্বাস্থ্যর ক্ষতিকারক উপাদান পোৱা গৈছে বুলি জানিব পৰা গৈছে। ঘটনা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডৱীয়ে গুৰুত্ব সহকাৰে লৈছে সমগ্র বিষয়টো। সেই ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানটোৰ সদ্যহতে ঔষধ প্রস্তুত নকৰিবলৈ নির্দেশ প্রদান কৰিছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রীয়ে।